আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো এইচপি প্যাভিলিয়ন 14-bf080tx ল্যাপটপের কুলিং ফ্যান রিমুভ এবং রিইনস্টল। স্ক্রুগুলো খুলে নিব। সামনের দিকে 3টি থাকে এবং পিছনের দিকে 2টি হিডেন থাকে। এখানে এই 2টি আমি রিমুভ করব। স্ক্রুগুলো খোলা হলে আমরা একটা এভাবে রাবারের একটা রিমুভার নিব, যেটা এই সাইড দিয়ে আমি প্রেস করলে যে ছোট ছোট লকগুলো আছে সেগুলো খুলে যাবে। তো 3 পাশে এভাবে লাগানো থাকে, আমরা 3 পাশটা এভাবে ঘষে ঘষে এটা খুলে নিব। লোহা বা স্ক্রুড্রাইভার জাতীয় কোনো কিছু ব্যবহার করব না, তাতে ল্যাপটপে স্ক্র্যাচ পড়বে, দাগ হয়ে যাবে। এখান থেকে চলে যাবে। সবগুলো লক যখন খোলা হয়ে যাবে তখন অনায়াসে এটা উপরের পার্টটি আলাদা হয়ে যাবে। যদি ল্যাপটপ ওভারহিট হয়ে যায় বা কুলিং ফ্যান নষ্ট হয়ে যায়, ফ্যান না ঘুরে, সেই ক্ষেত্রে চেঞ্জ করার দরকার হয়। তো আপনারা বাসায় এটা চেঞ্জ করতে পারবেন অতি সহজেই। তো এখানে একটা স্ক্রু এবং এখানে একটা স্ক্রু, এই 2টা স্ক্রু লাগানো থাকে। আমরা এই 2টা খুলে নিব, আমরা খুলে নিয়েছি অলরেডি। আবার এখান থেকে শুধু কেবলটা খুলে নিলেই হয়ে যাবে এবং তারপর নতুন কুলিং ফ্যান রিইনস্টল করে নেবেন। তো অবশ্যই খেয়াল রাখবেন, অবশ্যই যেন অরিজিনাল হয়, তা না হলে দীর্ঘস্থায়ী হবে না। তো তারপর স্ক্রু দিয়ে টাইট করে লাগিয়ে নিব। হিটসিঙ্ক খোলার কখনোই প্রয়োজন হয় না, হিটসিঙ্ক কখনো নষ্ট হয় না, ভালো থাকে সব সময়। তো এভাবে তারপর যেভাবে খুলেছেন ঠিক সেভাবেই এটা লাগিয়ে নেবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।